দায়িত্ব নিতে চাইবে না, কেউ চাঁদাও দিতে চাইবে না, তাহলে হরিবাসর করে চলবে কি করে? এই তো আমাদের গ্রামে হরিবাসর বন্ধ হয়ে যাওয়ার পথে। আমি দায়িত্ব নিই, 3 বছরের কঠোর হাতে দায়িত্ব পালন করছি, আর এই হরিবাসরকে সাজাচ্ছি। এই তো আমাদের গ্রামে কমলা বৌদি 3 বছর হয়ে গেল কোনো চাঁদা দেয়নি। কীর্তন হচ্ছে, সামনে বসে কীর্তন শুনছে, আমিও ছাড়বার পাত্র নই। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। আমার সব কথা, হরিবাসর যে প্রকৃত চাঁদা দেবে, তার বাড়িতে নগর নাম যাবে, তার বাড়িতে মহাপ্রভুর ভোগ যাবে। আর যে চাঁদা দেবে না, তার বাড়িতে নগর নামও যাবে না, মহাপ্রভুর ভোগ যাবে না। এই 3টি বছর আমি তোমার হরিবাসরকে আগলে রেখেছি, প্রতিনিয়ত তোমার গুণগান করছি। ওগো ঠাকুর, তাহলে কেন আমার জীবনে এত কষ্ট, এত দুঃখ, এত জ্বালা যন্ত্রণা? ওগো গোবিন্দ, জানি না আমাকে দুঃখ দিয়ে দেবে কি সুখ পাও, তাও আমি জানি না। শুধু তোমার কাছে আমার কাতর প্রার্থনা ঠাকুর, দুঃখ যদি দাও হে প্রভু, শক্তি দিয়ে সইবার। কারণ দু চোখে সাবো, দু চোখে সাবো, বলো গো নারায়ণ, কি আমার ছিল অপরাধ, কি আমার ছিল অপরাধ। দু চোখে শ্রাবণ, দু চোখে শ্রাবণ, বলো গো নারায়ণ, কি আমার ছিল অপরাধ, কি আমার ছিল অপরাধ। এতে হতো নমন গয়া কাশি বৃন্দাবন, এ দেহ তনু মন গয়া কাশি বৃন্দাবন, লোভী মন করে জীবা, কি আমার ছিল অপরাধ, কি আমার ছিল অপরাধ। দু চোখে শ্রাবণ, দু চোখে শ্রাবণ, বলো গো নারায়ণ, কি আমার ছিল অপরাধ, কি আমার ছিল অপরাধ, কি আমার ছিল অপরাধ, ছিল অপরাধ, ছিল অপরাধ। সরলি বিহার সুখী স্বপ্ন, নিরাশার ছবি, বেদনায় বিদুর, সরলি বিহার সুখীর স্বপ্ন, নিরাশার ছবি, বেদনার সরলি বিহার
হারা সুর স্বরলিপি হারা তুমি ধ্যান, তুমি জ্ঞান, তুমি তো অন্তর্যামী। তাহলে কেন আমাকে এত কষ্ট দাও, কেন আমাকে এত দুঃখ দাও? জানো ঠাকুর, সামান্য আমি চাঁদা দিতে পারিনি বলে, ওই হরিবাসর আমি হরিনাম শুনতে গিয়েছিলাম বলে, ওই হরিবাসর থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। তোমার ওই করুণা মিশ্রিত প্রসাদ আমি কি পাবো না প্রভু? তোমার কি ওই নগর নাম আমার বাড়িতে আসবে না, বলো না প্রভু? তোমার ওই করুণা মিশ্রিত প্রসাদ আমি কি পাবো না, বলো না ঠাকুর? মাগো, কে? তোমার জন্য মহাপ্রভুর প্রসাদ এনেছি মা। প্রসাদ? তুমি তুমি ভক্ষণ করো মা। এ কি? মেঘরা চাইতে যাও, তোমার এত দয়া, এত করুণা, আজ আমার জন্য আমার বাড়িতে প্রসাদ এসেছে। এই প্রসাদকে দেখে সেই সুদামের কথা মনে পড়ে যায়, যে সুদামের চোখের জল দিয়ে এই চিড়ে ভেজানো হয়েছিল। তাই তো প্রতিটা হরিবাসরে এই ভিজে ছেড়ে দেওয়া হয়। ঠাকুর, তোমার এই করুণা মিশ্রিত প্রসাদ আজ আমি প্রাণ ভরে খাবো ঠাকুর, আমি যে প্রাণ ভরে খাবো। না না, যে আমার জন্য এত কষ্ট করে এত দূর থেকে প্রসাদ বয়ে নিয়ে এসেছে, আগে যে আমি তাকে খাওয়াবো, তারপর যে আমি খাবো। হ্যাঁ, আগে আমি তাকে খাবো, তারপর যে আমি খাবো। জানি না তুমি কোথা থেকে এসেছো। তুমি যখন আমার জন্য এত কষ্ট করে এই প্রসাদ বয়ে নিয়ে এসেছো, আগে এই মহাপ্রভুর প্রসাদ আগে তোমাকে খাওয়াবো, তারপর যে আমি খাবো। নাও বাবু নাও, এই মহাপ্রভুর প্রসাদ তুমি একটু খাও। বেদনার শুনো ভক্তির যেন মেঘে ঢাকা আকাশে সূর্যের যেন মেঘে ঢাকা আকাশে সূর্যের বেদনার শুনো ভক্তির যেন মেঘে ঢাকা আকাশে সূর্যের যেন মেঘে ঢাকা আকাশে সূর্যের বেদনার শুনো। জানি না কেন তোমার মায়া মুখটা দেখলে কেন আমার দুররের রস চলে যায়। নাও বাবু নাও, এই মহাপ্রভুর প্রসাদ তুমি একটু খাও, তারপর যে আমি খাবো। নাও না বাবু না। দিদি, কি হরিদাসে, তোর কি অবস্থা? হ্যাঁ রে দিদি, এই যে আমার কর্মের ফল, এই যে আমার পাপের সাজা। আমি তোর মতো মহৎ ভক্তকে ওই মহতে হরিবাসর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম। এই যে সেই পাপের সাজা রে দিদি, তুই আমায় ক্ষমা কর, নইলে যে আমি মুক্তি পাবো না। না না রে হরিদাসী না, আমি তোর উপরে কোনো রাগ করিনি রে, আমি তোর উপরে কোনো অপমান করিনি। কারণ এই দেখ, তুই যে আমার জন্য প্রসাদ পাঠিয়েছিস। না, আমি তোর জন্য প্রসাদ পাঠাইনি রে দিদি, তোর বাড়িতে হরিনাম আমি যেতে দিইনি রে দিদি। আমি যে মহাপাপী রে দিদি, আমি যে মহাপাপী। হরিদাসী, তুই এখন আমার উপরে রাগ করে আছিস, এখন তুই আমার উপরে অভিমান করে আছিস। ওরে, তুই যা যাতে প্রসাদ পাঠিয়েছিস ওই চেয়ে দেখ সম্মুখে দাঁড়িয়ে। কে কে তুমি? আমি তো তোমার হাতে প্রসাদ দিইনি, আমি তো দিদির বাড়িতে নগর নাম যেতে দিইনি। তুমি দিদির জন্য প্রসাদ এনেছো, তোমার এত দয়া, তুমি দিদির জন্য প্রসাদ আনলে কি ভাবে আমাকে বলো না গো, বলো। হরিদাসী, তুই এসব কি কথা বলছিস? যাকে তুই প্রসাদ করছিস তাকে তুই চিনিস না, জানিস না? আমি সত্যি বলছি দিদি, ওকে আমি কোনোদিন দেখিনি, ওর হাতে আমি প্রসাদ দিইনি। হরিদাসী, সত্যি করে বলো বাবু, তুমি
কোথা থেকে এসেছো? কে তুমি? সত্যি করে বলো, কি তোমার পরিচয়? পরিচয় সে তো বড় না, স্মৃতি হয়ে থাকে মানব জীবন অমূল্য নিয়তি উপহার। পরিচয় সে তো বড় না, স্মৃতি হয়ে থাকে মানব জীবন মূল্যরত নিয়তি উপহার। পরিচয় সে তো বড় না, পরিচয় সে তো বড় নয়, মানব জীবন অমূল্য রতন। এসব কি বলছি? সত্যি করে বলো বাবু, কোথায় থেকে তুমি এসেছো? সত্যি করে বলো, কে তুমি? আমি সেই মহাপ্রভু ঠাকুর। হে গোবিন্দ, তোমার এত দয়া, এত করুণা, আজ আমার জন্য তুমি নিজের হাতে প্রসাদ বয়ে নিয়ে এসেছো। তোমার ওই দুটি রাঙা চরণে আমায় তুমি ঠাঁই দাও ঠাকুর, তোমার ওই দুটি রাঙা চরণে আমায় তুমি ঠাঁই দিও। কমলা দুনয়নে ঝরে মন অঝরে শ্রাবণ, নিরাশার মাঝে খুঁজে হারানো স্বপন। দুনয়নে ঝরে মন অঝরে শ্রাবণ, নিরাশার মাঝে খুঁজে হারানো স্বপন। জীবন কাহিনী মোর অভিশপ্ত ইতিহাস, জীবন কাহিনী মোর অভিশপ্ত ইতিহাস। বেদনার আকাশে আজ সান্ত্বনার আশা, সহিতে পারি না ব্যথা সহিতে পারি না ব্যথা নিয়তি উপহার, নিয়তি উপহার। পরিচয় সে তো বড় না। ঠাকুর, আমি যে আমার পাপের সাজা পেয়েছি ভগবান, আমাকে ক্ষমা করে তোমার ওই রাঙা চরণে আমাকে ঠাই দাও। হরিদাসী, আমি সব ভার সইতে পারি, কিন্তু অহংকারের ভার সইতে পারি না। লোভের তামসাই জীবন হল মরুভূমি, গীতা সত্য, গীতা মহান, গীতা অমর বাণী। তোমার স্পর্শে আমি যে ভালো হয়ে গেছি ঠাকুর, ভালো হয়ে গেছি। লোভের তামসাই জীবন হল মরুভূমি, গীতা সত্য, গীতা মহান, গীতা অমর বাণী। জ্ঞানহীনা ভক্তিহীনা আমি অভাগিনী, জ্ঞানহীনা ভক্তিহীনা আমি অভাগিনী। ভক্ত হলো পিতা মাতা, ভক্ত চিরন্তনী। স্বপন গায়ে লেখে ইতিহাস, স্বপন গায়ে লেখে ইতিহাস। নিয়তি উপহার, নিয়তি উপহার। পরিচয় সে তো বড় না,